স্বাগতম। দীর্ঘ 10 বছরের শ্বাসজনিত সমস্যা নিয়ে ডক্টর কে.এম. সাইফুল্লাহ স্যারকে দেখাতে এসেছিলেন রতন চন্দ্র অধিকারী এবং ওনার ছেলে। আসুন ওনাদের কাছ থেকে জেনে নিই এখন বর্তমানে কেমন আছেন রতনবাবু। নমস্কার রতনবাবু। ভালো আছেন? নমস্কার আপনাকেও। হ্যাঁ, নমস্কার। আপনি যদি একটু জানান যে ওনার সমস্যাগুলো কি ছিল এবং কেমন আছেন এখন উনি। হ্যাঁ, নিশ্চয়ই। আমার কষ্ট ছিল, কফ গলায় জমেছিল, ওই কফের কষ্ট জন্য কিছু খেতে পারতাম না, গলায় আটকাতো আমার। তারপরে নিউমোনিয়ার মতন হয়েছে, এই আমার কষ্টটা হচ্ছে। বুঝতে পেরেছি। এই নিউমোনিয়াটা আমার পিতার ছিল। আচ্ছা আচ্ছা শ্বাসকষ্ট বা এই নিউমোনিয়াটা আচ্ছা। আমার পিতা মারা গেছে এই নিউমোনিয়া ওষুধে। ও আচ্ছা আচ্ছা। আপনি যদি একটু জানান আমাদেরকে যে মানে এর জন্য তো নিশ্চয়ই ডক্টর দেখিয়েছেন, উনি যে সমস্যাগুলো বলছিলেন একটু যদি আমাদের ডিটেলসে বলেন যে কি ব্যাপারটা কি হতো আর কি। ব্যাপারটা হতো বলতে, বাবার তো অনেকটাই বয়স হয়ে গেছেন। আচ্ছা। এখন উনি 82 বছর বয়স। আচ্ছা। তো দীর্ঘ 10 বছর বা তারও বেশি বলতে গেলে, সঠিকভাবে বলতে গেলে 10 বছরের বেশি সময় ধরে উনি নিউমোনিয়া না ঠিক সিওপিডি সেটা বোঝা যেত না, কিন্তু ভীষণ শ্বাসকষ্টজনিত কষ্টে ভুগতেন। এর জন্য তো আপনি ডক্টরও দেখিয়েছিলেন? বিভিন্ন অ্যালোপ্যাথিক ডক্টর দেখিয়েছি, পালমোনোলজিস্ট যেটা চেস্ট মেডিসিন সেটা দেখিয়েছি। তারা কি বলতেন যে তারা বলতেন যে হাঁপানি, কেউ বলতেন এটা হাঁপানি অ্যাজথমা, আচ্ছা কেউ বলতেন এটা একটা সিভিয়ার অ্যাকিউট সিওপিডি, আচ্ছা কেউ বলতেন এটা নিউমোনিয়া। আচ্ছা। তো তো মেডিসিন নিতেন উনি? মেডিসিন নিতেন। প্রথম দিকে উনি করতেন হাঁপানি মেডিসিন। ওটাকে কি বলে, নেবুলাইজার না নেবুলাইজার না, ওইটাকে আপনার পাফ নিতেন। হ্যাঁ পাম্প নিতেন, যেটাকে পাফ, হ্যাঁ সেটা নিতেন। তো সেটাতে খুব সামান্য হয়তো একটু রিলিফ পেয়েছেন। তারপরে ওনার যখন বাড়াবাড়ি হয়েছে তখন আবার ডাক্তার দেখিয়েছে এবং তখন নেবুলাইজার ইউজ করতে। আচ্ছা, ওনাকে নেবুলাইজারও ইউজ করতে হয়েছিল? হ্যাঁ, নেবুলাইজার ইউজ করতে হয়েছে, মানে টু মাচ ইউজ করতে হয়েছে। আচ্ছা। মানে দিনে ধরুন বাবা নেবুলাইজার নিচে 5 থেকে 6 ঘন্টা, যদি আমি টোটাল ডিউরেশনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো বেশ অনেকক্ষণ। এরকম একটা অবস্থা চলে যায়। তারপরে মাঝখানে আমাকে একবার হসপিটালাইজেশনও করতে হয়েছে। আচ্ছা। তারপরে বাড়িতে অক্সিজেন নিয়ে আসতে হয়েছে, অক্সিজেন সিলিন্ডার রাখতে হয়েছে। বুঝতে পেরেছি। মানে এরকম খুবই সমস্যা অবস্থায় আমরা পড়ে, তখন আমি খোঁজ করতে থাকি যে এর কি কোনো ন্যাচারাল ট্রিটমেন্ট বা কোনো আয়ুর্বেদিক ট্রিটমেন্টে হয় কি না, সুরাহা পাওয়া যায়। হ্যাঁ। এইটা আমি খোঁজ করতে করতে কিছু আমার বন্ধু বান্ধব, তাদের মাধ্যমেও আমি জানতে পারি যে আয়ুর্বেদিক ট্রিটমেন্টে এখানে হয় অনেক আচ্ছা উপকার পেয়েছেন অনেক রোগী। আচ্ছা এবং আচ্ছা। আমি ডিজিটাল প্ল্যাটফর্মে এই বিষয়ে সার্চিং করি। আচ্ছা। করে আমি সেখান থেকে আপনারা ডক্টর কে.এম. সাইফুল্লাহ স্যারের কথা জানতে পারেন। স্যারের কথা জানতে পারি এবং কিছু পেশেন্টের রিভিউ দেখি। এবং তার মধ্যে ফরচুনেটলি আমার ফ্রেন্ডেরই তার রিলেটিভ হন। তো তার কাছ থেকে যখন আমি শুনি তখন আমি সিদ্ধান্ত নিই যে তাহলে বাবাকে। কতদিনের মেডিসিন স্যারের আন্ডারে খেলেন যদি একটু বলেন? মেডিকেশনটা জাস্ট আমরা 40 দিন খেয়েছি। আচ্ছা। 40 দিন মেডিসিন খেয়ে বাবার যে রেসপন্ড করেছে সেটা আমার কাছে এক কথায় মানে ইনক্রেডিবল, মানে অসাধারণ। আচ্ছা, আমাদের খুব ভালো লাগলো শুনে। এক্সপ্রেস করতে পারবো না যে এতটা বাবা রেসপন্ড করবে, সেটা আমি ভাবতেও পারিনি। না না, নিশ্চয়ই একদম ভালো হয়ে যাক, আমরা এটাই কামনা রাখছি। আচ্ছা, এক্সপেরিয়েন্সটা স্যারের সাথে কেমন ছিল এই যে ট্রিটমেন্ট করালেন একটু যদি বলেন। was splendid. Not only K.M. Saifullah sir, but also the whole team. Thank you so very much. আমরা আশা রাখছি যে ওনার একদম সুস্থতা কামনা করি, ভালো হয়ে যান আপনি। নমস্কার, ধন্যবাদ।